প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্নাঘরে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নাগেট। চিকেন নাগেট তৈরি করতে যে যে উপকরণ লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি চিকেন কিমা নিয়েছি 500 গ্রামের মতো, শুকনা মরিচ গুঁড়ো নিয়েছি 1 চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া আধা চা চামচ পরিমাণ এবং আদা নিয়েছি 1 চা চামচ পরিমাণ, রসুন নিয়েছি 1 চা চামচ পরিমাণ, লেবুর রস 1 চা চামচ পরিমাণ। বাইন্ডিংয়ের জন্য নিয়েছি ব্রেডক্রাম্ব 1 কাপ পরিমাণ, ময়দা আধা কাপ পরিমাণ এবং একটা ডিম এবং পরিমাণ মতো সাদা তেল, লবণ স্বাদ মতো। দর্শক, এখন আমি কিমার সাথে মশলাগুলো একসাথে মাখিয়ে নেব। এখানে আমি আদা রসটা তুলে নেব। রসুনের রসটাও নিয়ে নেব। তারপর আমি একে একে ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ, শুকনা মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া আধা চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ পরিমাণ এবং লবণ স্বাদ মতো। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। কিমার সাথে লেবুর রস 1 চা চামচ পরিমাণ মিশিয়ে দিচ্ছি। দর্শক, এখন আমি চিকেন কিমাটাকে একটি প্লেটে, স্টিলের প্লেটে নিয়ে তেল ব্রাশ করে ভাপিয়ে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দেব যাতে প্লেটে চিকেনটা না লাগে। চিকেন কিমাটাকে 5 মিনিটের মতো ভাপিয়ে নেব। দর্শক, আমি একটি হাঁড়িতে আধা লিটার পরিমাণ পানি বসিয়ে দিয়েছি চিকেন কিমাটাকে স্টিম করার জন্য। এখন আমি একটি জাকিতে চিকেন কিমাটা বসিয়ে দিচ্ছি 5 মিনিটের মতো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দর্শক, আমি এখন নামিয়ে নেব। দর্শক, ঠান্ডা হওয়ার পর একটি প্লেটে ঢেলে নেব। এখন আমি একটি ডাইস দিয়ে চিকেন নাগেটটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডাইস ব্যবহার করতে পারেন। দর্শক, ডাইস দিয়ে কাটার পর যে অংশগুলো বেরিয়েছে আপনারা সেগুলো ভেজে নিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1টা ডিম,
সামান্য পরিমাণ পানি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাম ঢেলে নিচ্ছি। দর্শক, এখন আমি চিকেন নাগেটগুলো প্রথমে বিটারে গড়িয়ে নেব। তারপর ব্যাকগ্রামে ভালোভাবে গড়িয়ে নেব। দর্শক, আপনারা ব্রেডগ্রামে মাখানোর পর ফ্রিজে নর্মাল টেম্পারেচারে 5 মিনিটের মতো রেখে দিবেন, তাহলে ভাজার সময় পোড়ার সম্ভাবনা থাকবে না। দর্শক, এখন আমি চিকেন নাগেটগুলো ফ্রাই প্যানে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো সাদা তেল ঢেলে দিচ্ছি। আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। অল্প আছে অন্তত 10 মিনিট ভাজতে হবে। এখন আমি নামিয়ে নেব। দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন নাগেট।